আসসালামু আলাইকুম। বড় বড় মতো বন্ধুরা, আপনাদের মাঝে আমি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। জ্যাক সিঙ্গেল নিডেল A4 এই মডেলের আমি মাস্টার রিসেট দেখাবো। মাস্টার রিসেট দেখা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আর আপনি স্পিড লক, আপনি স্পিড লক করলেও মাস্টার স্পিড রিসেট মারলে আপনার স্পিড বাড়বো না। তা আমরা দুইটা প্রোগ্রাম দেখাইতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তা ইনশাল্লাহ আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখবেন, অনেক কাজে আসবো। তো দেখেন মাস্টার রিসেট আমরা মারি কেমন। আমাদের ভিডিও অনেক বন্ধুরা আমাদের সাবস্ক্রাইবার করছে, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের যে বন্ধুরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন নাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন, লাইভ করে দেবেন, আরেক বন্ধুরে দেওয়ার সুযোগ করে দেবেন। দেখেন ফার্স্ট টাইম আপনি মাস্টার রিসেট সুইচ মিশিংয়ের অফ করবেন। ফার্স্ট টাইম মিশিংয়ের সুইচ অফ, পি বাটন আপনি চাইপে ধরবেন, এই যে পি, পরে সুইচ অন করবেন। Program mode. সুইচ অন করে এই প্রোগ্রাম আসার পর আপনি যাইবেন 165 21 15। ভালোভাবে লক্ষ্য করেন, 165 21 15 পি বাটন আপনি আবার চাইপে ধরেন। Reset. এটা আপনার মাস্টার রিসেট হয়ে গেছে। এই হলো আপনার মাস্টার রিসেট, যেগুলো আপনার মোবাইলে ফরম্যাট সেম। স্পিড লক করি, দেখেন পি বাটন ফার্স্ট টাইম দাবাইবেন, Program mode. একবার সুইচ অফ করো, Wishing স্পিরিট or লক heavy করব। work. Program mode. প্যাডাম এনে আপনি চেক করে নেবেন, প্যাডাম 68 নাম্বার প্যাডাম, 68 প্যাডামে 4000 স্পিড আছে, 2000 স্পিড দিয়ে আমি লক করবো প্যাডাম। 2000 দিয়া পিতে সাপ দিয়ে সেভ। পরে আপনি সিল করবেন, প্রেসার ফুট আর পি এই দুই বাটন দিয়ে আপনি এই প্রোগ্রাম আসলে এই বাটন দিয়ে আপনি সিল করে দিয়েছেন। সিল করে দিলে আপনি রিসেট মারলেও স্পিড বাড়বে না। দেখেন নর্মাল স্পিড। তার রিসেট মারে দেখি আমরা একবার, দেখি স্পিড বাড়ে কিনা। Reset. হ্যাঁ, ওই চালাই দেখি স্পিড বাড়ছে কিনা। অনেক সময় আপনারা দেখা যাচ্ছে যে আপনারা স্পিড করে তো এই জায়গায় চাপ দিয়ে স্পিড বাড়াই না, রিসেট মাইরা দেখেন স্পিড বাড়ে না। ডিসপ্লেতে 5000 স্পিড আছে, Speed up. 5000 স্পিড দেখেন। তাই আশা করি বন্ধু আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, দেখলে আপনি একটা মেশিনের সিঙ্গেল নিডেল জ্যাক A4 এই মডেলের আপনি স্পিড লক করতে পারবেন আর মাস্টার রিসেট। তা আমাদের ভিডিও এই জায়গায় আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে দেখা হবে। আল্লাহ হাফেজ।